আসসালামু আলাইকুম। তাসনিয়া রান্নাঘরের নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ আপনাদের সবাইকে। আশা করছি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম ভীষণ মজার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সজনে পাতার পাকোড়া। এই সজনে পাতায় রয়েছে অনেক পুষ্টিগুণ। আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করে দিচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা মিক্সিং বোলে 1 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, আর 1/4 কাপ নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, আর হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর এখানে নিয়ে নিয়েছি আমি কিছু সজনে পাতা। সজনে পাতাটা আমি একটু কুচি করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিব। একটু কষলে কষলে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য কিছু পানি। যেহেতু সজনে পাতাটা একটু শুকনা টাইপের, তার জন্য আমি অল্প একটু পানি দিয়ে নিচ্ছি। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে দিয়ে নেবেন, নয়তো প্রয়োজন নাই। এই তো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন চুলায় একটা পাত্র বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন একে একে দিয়ে দিব পকোড়াগুলো। দিয়ে এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পাকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। এক সাইডে ভাজা হয়ে গেলে আমি একটা কাঁটা চামচ দিয়ে উল্টিয়ে নিচ্ছি। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে দুই সাইডই মচমচে করে ভেজে নিব। এই তো আমার দুই সাইডই ভাজা হয়ে গেছে। এখন একটা ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি একইভাবে বাকিগুলাও ভেজে নিব। তো তৈরি হয়ে গেল ভীষণ মজার সজনে পাতার পাকোড়া রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু অনেকটাই মচমচে হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।